হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। এই ব্লগটি খুব একটা সুন্দর ব্লগ হতে চলেছে। আমাদের কারমেলে স্নো স্টর্ম হয়েছিল সাংঘাতিক, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরেছি। তো দেখতে থাকুন। আমাদের এখানে দেখুন স্নো স্নো স্টর্ম হয়েছে আমাদের কালকে সারা দিন, আজকেও বলছে আছে। তো এই দেখুন কত স্নো, এই যে চারিদিকে স্নো দেখুন, দেখুন সাদা সাদা হোয়াইট পুরো। আমরা তার মধ্যে আজকে সকালে মিঠাই বায়না করছে যে ও বেরোবে। দেখুন এখনো স্টর্ম হচ্ছে, তার মধ্যেই বেরিয়েছি আমরা। আপনাদেরও দেখাচ্ছি যে এখানে কি ভয়ঙ্কর স্নো স্টর্ম হয়। দাঁড়ান, ওয়েট। দেখুন কিরকম সাদা তুলোর মতো সুন্দর বরফ চারিদিকটায় মুড়ে চলেছে, মুড়ে দিয়েছে। এক কথায় প্রকৃতি যেন অন্য রূপ আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে প্রচণ্ড ঠান্ডা ছিল এবং মারাত্মক হাওয়া, ঠান্ডা হাওয়ায় আমরা জমে যাচ্ছিলাম। এই গাছটির দেখুন কত অবধি বরফ, প্রচুর, মোটামুটি আমাদের এখানে 4-5 ইঞ্চ মতো বরফ হয়েছিল, স্নো হয়েছিল সেই সময়। প্রচণ্ড স্নো স্টর্ম চারিদিকে, খুব ঠান্ডা, কিন্তু এত পরিবেশটা ভালো লাগছিল সে তো শুভ্র বরফে, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের সকল বন্ধুকে জানাই হ্যাপি নিউ ইয়ার জানিয়ে শুরু করছি। দেখুন আমাদের এখানে কালকে 5 জানুয়ারি একটা বড় সড়ো স্নোস্টর্ম বয়ে যায়। সেই স্নোস্টর্মে আপনারা হয়তো অনেকেই খবরে পড়েছেন যে আমেরিকাতে মিডওয়েস্টে বড় একটা স্নোফল হয়েছে এবং তার নমুনা দেখতেই পাচ্ছেন। এটা আমাদের এখানে বলবো তাও আমাদের এখানটা একটু কম এই স্নোস্টর্মে। আমাদের প্রায় কালকে রাত অবধি 5, অলমোস্ট আজকে 7 ইঞ্চির মতো দেখছি হয়েছে। অন্যান্য জায়গায় সাউথ ইন্ডিয়ানা এবং আমাদের পা দেখুন কতটা ডেবে যাচ্ছে বরফে, দেখলেই বুঝতে পারবেন পাটা কতটা ঢুকে গেছে। এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি খেলার পার্ক, বাচ্চাদের খেলার পার্ক। এখানে সামারে পুরো গ্রিনারি থাকে, সব বাচ্চারা খেলে এসে। আর এখন দেখুন কিরকম অবস্থা হয়ে গেছে, কিরকম অবস্থা। আমাদের পা পুরো ডুবে গেছে। দেখলে অন্যসে দেখো এখানটা দেখুন পাটা কতটা ডেবে গেছে, দেখতে পাচ্ছেন কতটা। ওইখানে ঘাস আর এখানে রয়েছে প্রায় 7 ইঞ্চির মতো বরফ আছে এখানে। অন্যান্য জায়গায় অনেক জায়গায় 9 ইঞ্চি 10 ইঞ্চি করেও বরফ দেখা গেছে অনেক জায়গাতে। আমাদের এখানে অতটা হয়নি সৌভাগ্যক্রমে, বাট হ্যাঁ, তারপরে আমাদের এখানে এখন অবধি এতটা বরফ সত্ত্বেও লোডশেডিং বা পাওয়ারের কোনো প্রবলেম নেই বা জলের কোনো প্রবলেম নেই, কিছুই হয়নি ভগবানের আশীর্বাদে। ওগুলো হলে তাহলে খুব আরো কষ্ট ছিল আমাদের, ভীষণ কষ্ট। ঠান্ডা হাওয়া বইছে, ভীষণ ঠান্ডা হাওয়া, দেখুন ঢেকে রয়েছে, সবকিছু ঢেকে গেছে বরফে। আজকেও দেখতে পাচ্ছেন মেঘলা ওয়েদার, একটু আগে একটু রোদের ঝলকানি দিয়েছিল হয়েছিল, তারপরে আবার সানলাইটটা চলে গেল। দেখুন চারদিকে আমি পরে আছি এই জ্যাকেট দেখতে পাচ্ছেন, ভেতরে একটা আমার উলেন শার্ট আছে, তার ভেতরে রয়েছে হচ্ছে একটা থার্মাল শার্ট, তার নিচে স্যান্ডো গেঞ্জি। বুঝতে পারছেন যে কতটা আমাদের ইয়ে থাকে আর কি। আমরা এখন যাচ্ছি আমাদের লোকালিটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন আপনাদের এই যে অর্পণ সামনে যাচ্ছে, দেখুন এই ট্রিটা পুরো ক্রিসমাস ট্রির মতোই লাগছে, মনে হচ্ছে যেন সত্যিকারের ক্রিসমাস ট্রি। দেখুন আই এম লিটারালি শিভারিং। তার মধ্যেই কথা বলছি, আমার গলার টোন দেখে বুঝতেই পারছেন মনে হচ্ছে আমরা একটা পাহাড়ে এসছি, বরফের পাহাড়। দেখুন এই যে অর্পণ দাঁড়িয়ে আছে, একটু ফটোশুট করে নি, তারপরে আবার আসছি। মিঠাই ওর বন্ধুর সাথে এখানে স্নোম্যান বানাচ্ছে। এই দেখুন বাচ্চাদের এই সময় প্রচণ্ড আনন্দ, স্নোম্যান বানাবে, তারপরে স্নো ফেয়ারি করবে, খুব আনন্দ। মিঠাইয়ের তো কি আনন্দ, দেখুন এই পুচকুটারও কি আনন্দ। তো বা এই সময়টা হ্যাঁ কষ্ট হলেও আনন্দও হয় বরফ নিয়ে। তো মিলিয়ে মিশিয়ে ওয়েদারটা আমরা শীতকালটা এইভাবেই কাটাই, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই আমায় লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টেও জানাবেন আপনাদের কোন ওয়েদার পছন্দ, কেমন ভাবে আপনারা কাটাচ্ছেন সব কিছু, আমাদের উইন্টারটা কেমন লাগছে সব কিছু। তো দেখতে থাকুন।
এখানে তারপরে চললো বাবা আর মেয়ের স্নো ফাইটিং। সবাই মজা করছিলাম আমরা সেদিন, কিন্তু তারপরে এসেই বাড়িতে ঠকঠক করে কাঁপলাম। কিন্তু যাই হোক, এই ওয়েদারে এইভাবেই আমরা এনজয়ও করি, কি করব, সব কিছু নিয়েই জীবন। তো আশা করছি ব্লগটি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে। ভালো লাগলে আমাকে সাপোর্ট করে যাবেন। টাটা, আজকে চলি, পরে আবার দেখা হবে।